হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি আবার তোমাদের কাছে। আজকে পার্পেল থেকে আমি যে জিনিসগুলো কিনেছি সেগুলোরই আনবক্সিং তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো, বক্সটা প্যাকেজিংটা খুব হার্ড ছিল, যার ফলে আমি চট করে খুলতে পারছিলাম না। যাই হোক, খুলে ফেলেছি অ্যাট লাস্ট। আমি এর একটা কন্ট্রোর কিনেছি এবং অরেঞ্জ পিল পাউডার, অ্যালপস গুডনেসের অরেঞ্জ পিল আর বিটরুট পাউডার আমি কিনেছি। এগুলো কিভাবে ইউজ করতে হয় তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের একটা আলাদা ভিডিও করে তোমাদের দেখাবো। এটা হচ্ছে কন্ট্রোরটা, দেখো কীরকম সুন্দর জিনিসটা, দেখতেই পাচ্ছ। ভালো থেকো তোমরা। ডিসক্রিপশান বক্সে আমি সব কটা প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো। বাই, টেক কেয়ার।